ঘরোয়া উপকরণ দিয়ে চলো টেস্টি বিরিয়ানি বানাই। আমি বাসমতি আর বিরিয়ানি রাইস দুটো মিলিয়ে বানাচ্ছি, তোমরা যে কোনো একটাও নিতে পারো। কিছুটা গোটা গরম মশলা, সামান্য রিফাইন্ড অয়েল দিয়েছি, তাতে রাইসটা খুব ঝরঝরে হবে। ভাতটা এদিকে হতে থাকুক, চলো বাকি কাজটা ওদিকে করে রাখি। বেশ খানিকটা রিফাইন্ড অয়েলে চিকেন গুলো একটু ভেজে নেবো, তাতে পরে চিকেনে কাঁচা গন্ধটা থাকবে না। সেম তেলে গোটা গোটা কয়েকটা আলুও ভেজে নেবো। একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোর ভেতরে আমি একটু ছেদ করে দিয়েছি। এবার ওই তেলেই কিছুটা পেঁয়াজের বেরেস্তাও বানিয়ে নেবো। পেঁয়াজগুলো যতটা সম্ভব পাতলা করে কাটার চেষ্টা করো। বেরেস্তাটা হয়ে গেলে কিছুটা বেরেস্তা রেখে খানিক তেলও তুলে রাখবো। বাকি তেলে 2 বাটির মতো জল দেবো, আর দেবো খানিক নুন, চিনি, হলুদ গুঁড়ো আর বিরিয়ানি মশলা। আমি এভারেস্টের শাহী বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। এবার আলুগুলো দিয়ে দেবো এক এক করে। তোমরা চাইলে আরো একটু বেরেস্তা উপর থেকে দিতেই পারো। আলুগুলো এবার ভালোভাবে সেদ্ধ করে নেবো। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে গ্রেভিটা নিচে বেঁচে থাকবে, এটাও কিন্তু রান্নায় ইউজ করবো। ওইদিকে আমার রাইসটা আশা করি 80% কুক হয়ে গেছে। এরপরে কি করবো সেটা কালকে দেখাবো, সাথে থেকেও একদম মিস করো না।